হ্যালো দর্শক বন্ধুরা, আমি মোহাম্মদ আলী হোসেন মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আজকে যে মেশিনটা নিয়ে কথা বলছি এটা টাটা 77 মডেলের মেশিন। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে আজকে অনেক মেশিন আমাদের ডেলিভারি যাবে, তাই এই মেশিনটা আজকে সবচেয়ে বেশি যাচ্ছে। এটা সরকারিভাবে ভর্তুকিভাবে মেশিনটা যাচ্ছে আমাদের মাধ্যমে, আমাদের কাছ থেকে মেশিনটা তারা চয়েস করেছে। অনেক ভালো মানের টাটা 77 6 ইঞ্চি ডেলিভারি মুখ 1.5 হর্স পাওয়ার মোটর। মেশিনটার দাম রাখছে আমরা হলো 21,500 টাকা। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটা নিতে চাইলে এখন আপনারা স্ক্রিনে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে এই মেশিনটা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই মেশিনটাতে যে ব্লেডটা ব্যবহার করছি অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানি ব্লেড। যে মোটরটা ব্যবহার করছে RFL গাজি বা এসআই, বর্তমানে যেটা লাগাচ্ছি এটা গাজি। আপনি RFLও নিতে পারেন, এসিআইও নিতে পারেন। 1 বছর ওয়ারেন্টি পাবেন এবং এর বডিটা সম্পূর্ণ মাইল স্টিল বডি। এর পিনিয়ামগুলো কার্বন স্টিল পিনিয়াম, তো এগুলো সহজে ভাঙবে না বা নষ্ট হবে না। বিয়ারিংগুলো জেড বিয়ারিং, অনেক উন্নত মানের। এবং যে মোটরটা এটা 100% তামার কয়েল, 1 বছর ওয়ারেন্টি পাবেন। তাই দর্শক বন্ধুরা, ভালো মানের একটা বড় সাইজের মেশিন নিতে চাইলে ভালো দাম দিয়ে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি ভালো মানের মেশিন পাবেন। এটা বড় সাইজের মেশিন। আর যদি এটা ছাড়া একটা এই মেশিনের ছোটো সাইজ আছে, সেটা নিলে আপনার দাম পড়বে 18,000 টাকা। ভালো মানটা নর্মালটা নিলে পড়বে 16,000 টাকা। আর এটার দাম পড়বে হলে 21,500 টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনি অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিন নিতে পারবেন। অথবা সরাসরি এসে আমাদের কাছ থেকে মেশিনটা সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর। আমরা এটা দোকানের সামনে আমরা এই মেশিনগুলো সেটিং করছি। অনেকজন বিশ্বাস করেন অনলাইনে যে এটা দোকানপাট আছে কিনা, সব মিথ্যা বা ভুয়া। সেই জন্য আমরা এই মেশিন সেটিং অবস্থায় ভিডিওটা করছি আপনাদের বিশ্বাস অর্জন করা। আপনারা এই মেশিনের সব ধরনের এলোমেলো খড়, আটি খড়, যত রকম শক্ত ঘাস আছে, ভুট্টা সহ গাছ, সমস্ত কিছু খুব সহজেই কাটতে পারবেন। যারা একদম 1টা থেকে 50টা পর্যন্ত গরু আছে, তারা নিঃসন্দেহে এই মেশিনটা নিতে পারেন। খুব সহজে খড় কাটতে পারবেন এবং খড় কাটতে কোনো ঝামেলা হবে না, কারণ এটা বড় সাইজের মেশিন। মোটর যেহেতু 1.5 হর্স পাওয়ার, সহজে আপনি খড়গুলো কাটতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো নিতে চাইলে এখন আপনারা স্ক্রিনে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করুন। অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আল্লাহ হাফেজ।